আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার চ্যানেলে। ওয়েলকাম টু ফুড 786। তো আজকে আমি খাবো এটাকে বলে ডিম চপ, হাফ হাফ ডিম চপ। এটা হচ্ছে জালি কাবাব, এটা হচ্ছে চিকেন চিকেন ফ্রাই, এটা আর কি স্টিক। এটা চিকেন না যেন বিফ, এটা খেয়ে দেখতে হবে। তো আমি অন্যদের মতো এত বেশি খাই না, একটা না খাইতে পারি না, এগুলোই খাবো আজকের জন্য। আজকে ইফতার এগুলা। তো খাওয়ার প্রথমে বলছি, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রথম সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থেকে বেল আইকন ক্লিক করে দিবেন। তো প্রথমে জালি কাবাব দিয়ে শুরু করছি। বিসমিল্লাহ। আমি অনেক মজা। এখন এটা খাবো, এটা চিকেন না কি যেন বিফ, খেয়ে দেখি। এটা মেবি চিকেন কিমা কিমা হবে। এই যে এটা একদম কিমা বানানো, মজা আছে। সাথে যে শসা, এটা হচ্ছে চিকেন ফ্রাই, মাঝখানে পেঁয়াজ আছে। পেঁয়াজ আমার পছন্দ না, তাই পেঁয়াজগুলো ফেলে দেবো। এই যে পেঁয়াজ, এটা খুলে ফেলি। এই যে দেখছেন পেঁয়াজ, এটা অনেক মজা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি আগে সাবস্ক্রাইব করে নিন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। কেন সবগুলো মজা,
তবে চিকেনের এটা তেমন একটা ভালো লাগে না, মানে আমার পছন্দ না। আগে খায়া নেই। এখন ডিম চপটা খাবো। ওয়াও, মাশাআল্লাহ, সেই টেস্টি। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন 4টা জিনিস খেলাম কোনটা সবচেয়ে মজা। এইটা কিমাটা অনেক মজা। সেকেন্ড হবে জালি কাবাব, থার্ড হবে এটা, ফোর্থ হচ্ছে চিকেন ফ্রাই না আর কি, চিকেন স্টিক। চিকেন ফ্রাইটা অনেক মজা, ওইটা আজকে আনিনি। জালি আর কিমাটা পার্থক্য হচ্ছে 19-20 টেস্ট। লাস্ট বাইট। তো আলহামদুলিল্লাহ খেয়ে ফেললাম।
যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো না লাগলে ডিসলাইক করতে পারেন, তবে কমেন্ট করে জানাবেন কেন ভালো লাগেনি। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের জন্য এখান থেকে বিদায়। পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন খাবারের ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।